জগতেরি মা অসুরনাশিনী সিংহবাহিনী অসুরনাশিনী সিংহবাহিনী আমি জগৎ মা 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 না সে কি আজ চম্পক নগরে মনসার পূজার্চনা অসম্ভব, তাই আমি কখনো মেনে নিতে পারি না। আমার এই ঘরে বাড়ির পাশে সজ্জিত কালে নাগিনীর ঘরে বাড়ি সজ্জিত করে মহারানী করেছে ওই কালে নাগিনীর পূজার্চনা। কখনো নয়, ওই কাল নাগিনীর যদি পূজার্চনা হয় চম্পকের রাজপ্রাসাদে থাকবো না, থাকবো না আমি আর চম্পক নগরে পরিত্যাগ করবো আমি চম্পকের রাজপ্রাসাদ। কিন্তু এই চম্পকের রাজপ্রাসাদে যদি আমি পরিত্যাগ করি তবে ভক্ত চাঁদি সদাগরে কি করে জানবে আমি চম্পক নগরে পরিত্যাগ করেছি? না না, চন্দ্রধরকে যে জানাতেই হবে। আমি ছুটে যাব চন্দ্রধরের নিকটে। কোথায় জয়া বিজয়া, তোমরা সাজাও আমায় সিংহ বাহনে, আমি গমন করব চন্দ্রধরের নিকটে। জয় শিব শম্ভু মহেশা, একাগ্র চিত্তে মনে প্রাণ দিয়ে আমি সারা জীবনে তোমার সাধনা করেছি তোমার তপস্যা সেজেছিলাম আমি একনিষ্ঠ পরম ভক্ত। দেখো না প্রভু, সবই যে তোমার অসীম কৃপা, তোমারই অসীম কৃপায় আজ আমি এসেছি উত্তর পাটন বাণিজ্য যাত্রায়। কিন্তু কেন জানি না, বারবার আমার হৃদয় মাঝারে এত দুঃখ, এত যন্ত্রণা। জাতিতে বণিক বলে বাণিজ্যই কি আমার পরম ধর্ম? বারবার মনে পড়ে আমার জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি গরিয়সী, যেই মাতৃস্বরূপ চম্পক নগরী আমার, যেই মাটিতে আমার জন্ম, যেই চম্পক নগরের মাটিতে আমি আলো বাতাসের পরশে আমি মানুষের মতো মানুষ হয়েছি। কেন জানি না, বারবার আমার চম্পক নগরের কথা মনে পড়ে। বারবার মনে হয় যেন আমার চম্পক নগর হাত ছাড়ি দিয়ে ডাকছে, বলছে ওরে আমার পুণ্যাত্মা চাঁদ, তুই আমার মাতৃকুলে ফিরে আ। কেন জানি না, বারবার আমার চম্পক নগর আমায় হাত ছাড়ি দিয়ে ডাকছে, চাঁদ তব বিহনে যে মোর কোল শূন্য, তাই মায়ের কোল পূর্ণ করতে আমি আজই বাণিজ্য যাত্রা সমাপ্ত করব। উত্তর পাটন বাণিজ্য যাত্রা সমাপ্ত করে ফিরে যাব আমার স্বদেশে, ওই চম্পকে। কোথায় কান্ডারিগণ? ও কান্ডারিগণ, বলেন বাবু। যাই বাবু যাই। কান্ডারিগণ, বলেন বাবু। তোমাদের জন্য একটা শুভ সংবাদ আছে। কি সংবাদ বাবু? আচ্ছা বলো তো, কি? আমরা কতদিন কতকাল এমনি করে উত্তরে পাটন বাণিজ্যে কাটিয়ে দিলাম। অনেকদিন কত হয়ে গেল। তোমাদের কি ইচ্ছে হয় না আমরা ওই চম্পকে ফিরে যাই?
কিন্তু বাবু এই কথাই বলার জন্য মনে মনে ভাবছি যে বলবো, কিন্তু কিন্তু সাহস হচ্ছে না বলা। বাবু, ও বাবু, কি বলবো দুঃখের কথা বাবু, আমার মন খুব চাইছে বাবু বাড়ি যাওয়া। তাই তো আমি স্থির সিদ্ধান্ত নিয়েছি, কি সিদ্ধান্ত বাবু? আজ আমরা উত্তর পাটন বাণিজ্য যাত্রা সমাপ্ত করে চম্পকে ফিরে যাব। তাই সমস্ত তরিতে পাল তুলে দাও, মনের আনন্দে সারি গান গাও, আর চলো আমরা চম্পকে। বেশ, চলেন বাবু। আমি শক্ত করে বইটা ধরিস রে। হ্যাঁ ধরেছি, সত্য করে। ও দরিয়ারে মাঝি রে, মনে মজালি রে, এবার চলো দেশে যা। অপূর্ব দিয়েছি, দিয়েছি। জয় শিব শঙ্কর, জয় মা ভবানী, জয় মা ভবানী। ও মাঝি ভাই, চূড়ারে উপর চূড়ারে, শিমল গাছে বৈঠা রে, শক্ত করে ধরো মাঝি বলি। ও মাঝি ভাই, চূড়ারে উপর চূড়ারে, শিমল গাছে বৈঠা রে, শক্ত করে না ধরো মাঝি ভাই। আরে আমি বলি মাঝি ভাই, এবার চলো দেশে যাই। জয় শিব শম্ভু। ওই ভাই, আমি বলি মাঝি ভাই, এবার চলো দেশে যাই। গগনে মেলা বইয়া যাই রে মাঝি ভাই, মাঝি ভাই। কান্ডারি, বলুন বাবু। আরে কিছু লক্ষ্য করেছো? কি বাবু? যে দেখো, কি? দেখতে দেখতে পশ্চিমে সূর্য অস্তাচল গেছে, সন্ধ্যা সমাগত। হ্যাঁ, এই সন্ধ্যার মধ্যে তো তরি পাইয়ে নিয়ে যাওয়া যায় না, বেশ, তাই সমস্ত তরি নম্বর করো। সারাটা নিশি আমরা বিশ্রাম নেওয়ার পর দেখতে দেখতে পূর্ব দিকে যখন রক্তিম সূর্য উদয় হবে, হ্যাঁ। আমরা পুনরায় সদস্যের উদ্দেশ্যে রওনা হব। নম্বর করব। তাই বেশ হবে তাই বাবু। হবে বাবু। হ্যাঁ দাদা, এখানে লঙ্ঘন করো। কান্ডারি ঘর, বলেন হ্যাঁ, বাবু। বলুন। সবাই গভীর নিশিতে বিশ্রাম করো। বেশ, তাই হবে বাবু। দাদা তুমি কোনখানে? আমি এদিক। জয় শিব শম্ভু। আমি যে মা জগতি মা, মা ছাড়া কেউ ডাকি না। মা ছাড়া কে ডাকে না।
না আমারে মা ছাড়া কেউ থাকে না আমারে মা ছাড়া কেউ থাকে না আমারে মা ছাড়া কেউ ডাকে না। সে কি? ওই তো যারা ভক্ত চাঁদি সদাগর আজ বিশ্রামে ঘরে সারা দেব চাঁদ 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 চাঁদ। একই উত্তরে পাটনে ডিঙ্গা পরে গভীর নিদ্রায় আচ্ছন্ন ছিলাম আমি। সেই নিদ্রার কুয়াশা ভেদ করে কেন তুমি দেখা দিলে জ্যোতির্ময় মূর্তিতে? কেন বা ধ্বনিত হলো এই সাগর সঙ্গমে তোমার বিষণ্ণ সঙ্গীত মালা? কেন দেখি তোমার দু নয়নে অভিমানের অশ্রু? কে কে তুমি নারী? তোমার কি জানা নেই এই গভীর নিশীতে ডিঙ্গে সাগরের মাঝে তোমার আসা উচিত হয়নি নারী? তুমি ফিরে যাও, নিজ গৃহে ফিরে যাও নারী। তুমি হাসছো? চাঁদ বা চাঁদ বা জানতাম তুমি আমায় ভুলে যাবে। চিনতে পারলে না বুঝি আমার? কে তুমি? আমি যতবার তোমার মুখ নিঃসৃত মানে শুনছি যেন আমার তৃষিত হৃদয় শীতল হয়ে যায়। তবে কি তুমি আমার মঙ্গল দায়নি? তবে কি তুমি আমার আত্মা শক্তি জগতে জননী? বলো না কি বা তোমার আত্ম পরিচয়? সদাগর আমি যে মা মা? আদি শক্তি দেবী দুর্গা। মা গো! মা, সত্যই আমি অপরাধ করেছি। নাও মা এই অধম অজ্ঞানে চাঁদের ভক্তিপূর্ণ প্রণাম। থাক সদাগরে থাক। চাই না, আমি চাই না তোমার এই ভক্তিপূর্ণ প্রণাম। মা কি হয়েছে? তবে কি তোমার পরম ভক্ত চাঁদ বুঝি তোমায় অপরাধ করেছে মা? কেন কেন তুমি কঠিন শাস্তি দিতে চাইছো মা? তুমি যেতে চাইলে তো আমি তোমায় যেতে দেবো না মা। তুমি যেও না মা, তুমি যেও না, যেও না। চাঁদ ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও। চলে থামো, থাকবো না, থাকবো না আরে আমি চম্পকনগরে। মাগো, প্রতিনিয়ত আমি তোমার চরণে বন্দনা করেছি। তোমার চরণে অন্ন জল না দিয়ে কখনো আমি অন্ন গ্রহণ করিনি মা। চিরদিন ভক্তির শৃঙ্খলে বেঁধেছি তোমায়। তুমি যেতে চাইলেও আমি তোমায় যেতে দেবো না মা। যেও না, যেও না মা গো, তুমি যেও না। না, ছেড়ে দাও, মা, যেতে দাও। তুমি যেও না মা। তুমি রাখবো না। মাগো, জানি না মা তুমি আমায় কোন অপরাধের শাস্তি দিতে চাও। যখন সন্তানকে ছেড়ে তুমি চলে যাবে, যাও, তুমি চলে যাও মা। কোনদিন আমি তোমার চরণে আর এই অথম চাঁদ ভক্তির পুষ্পাঞ্জলি দেবে না। মাগো, তোমার রাতুর চরণে যখন আমি ঠাঁই পেলাম না, এই ব্যর্থ জীবন নিয়ে বেঁচেছি। আমি যে বাঁচতে চাই না মা। এর চাইতে যে আমার কাছে মৃত্যু শ্রেয়, আমার কাছে মৃত্যু শ্রেয় মা। যাও, তুমি চলে যাও মা, চলে যাও, চলে যাও, যাও। মা রবর, এটাই তো তুমি চেয়েছিলে। না পুত্র না, আমি যে তা কখনো চাইনি। শুধুমাত্র অপরাধ, অপমান সন্তান যদি সত্যই অপরাধ করে থাকে মা, তবে দাও, তুমি আমায় মৃত্যু দাও। না চাঁদ না,
অপমানে তুমি নও, অপরাধে তুমি করনি, তবে কে করেছে তোমার ভার্যা সনকা। সনকা? আমি জানি মা, সনকা যে আমার ভার্যা, সে যে সত্যের পূজারিণী, সে অপরাধ করতে পারে না মা। চাঁদ কি অপরাধী করেছে জানো? কি শুনতে চাও? বলো না মা। যেই চম্পক নগরে তুমি আমার এই ঘর বাড়ি স্থাপিত করেছ, তারই অপরি দিকে এক নারীর ঘর স্থাপিত করে তোমার ভার্যা করেছে পূজার আমি জানতাম, আমি জানতাম মা, সনকা যে সত্যের পূজারিণী, সনকা যে সকল ব্রতের ব্রতচারিণী, সে যে অন্যায় করতে পারে না। কেন জানো? কেন? সনকা যে নারী, নারী হয়ে এক নারীর পূজা অর্চনা করেছে, এ তো অন্যায় নয় মা। কেন ভুলে যাচ্ছ মা? তুমি তো বলেছিলে নারী মানে পরমা প্রকৃতি, নারী মানে শক্তির আধার, নারী মানে মমতাময়ী, নারী মানে জয় বসুন্ধরা। সব সে নারী হলেও দেবী নয়, দেবী নয়, সে হচ্ছে এক কাল নাগিনী। কাল নাগিনী। হে চাঁদ, তারপর চাঁদ, তার পুজো করলে যে তোমার চম্পকের রাজপ্রাসাদ শ্মশানে পরিণত হবে। চুপ করো, চুপ করো না মা, চুপ করো মা। আমি সব সইতে পারি, পারি না আমার চম্পকের সর্বনাশ মাগো। কিন্তু কেন জানি না আমার সনকা এত বড় সিদ্ধান্ত নিল? কেন এক কাল ভোজনের পূজা অর্চনা করবে? এ আমার বিশ্বাস হয় না মা, এ আমার বিশ্বাস হয় না। চাঁদ, বিশ্বাস যে তোমাকে করতেই হবে। মনে করো তুমি পূর্বের কথা, পূর্বের কথা? মনে করো চাঁদ, আমার পূর্ব জন্মের কথা? মনে করো তুমি পূর্ব জন্মের কথা। হেই, আমার কিচ্ছু মনে নেই মা, কিচ্ছু মনে নেই। মনে করো চাঁদ, আসছে না কেন? কেন মনে পড়ছে না? বলো না মা, বলো না পূর্ব জন্মে। মনে করো চাঁদ, মনে পড়ে না তাই তো? তবে মনে করে পড়বে এই জন্মের কথা। তুমি ছিলে পশু সখামণি। একদিন আমার কুটিরে ব্রাহ্মণের সামনে দিয়ে দুইটি পক্ষী শাবক ভেসে যাচ্ছিল দুরন্ত গঙ্গা বক্ষে। আর আমি সেদিন গঙ্গা জল আনতে গিয়ে দেখলাম দুইটি পক্ষী শাবক কাতর যন্ত্রণায় ভেসে যাচ্ছে। আমি তাদের নিয়ে এলাম আমার জীর্ণ কুটিরে। চোখের সামনে দিনের পর দিন তারা বড় হতে গেল। আমার জীর্ণ কুটিরে ভরে গেল পাখিদের কলরবে, কত আনন্দ। কিন্তু একদিন এসে দেখি আমার কুটির প্রাঙ্গণ নীরব স্তব্ধ। আর শুনতে পেলাম না পাখিদের কলরব। কুটির প্রাঙ্গণের চতুর্দিকে আমি নির্ণয় করে দেখলাম নেই পক্ষী শাবক, আর নেই। ধ্যান যোগে আমি জানতে পারলাম ওই পক্ষী শাবককে গ্রাস করেছে ওই বিষাক্ত সর্পে। সেদিন আমি অন্তরের বিরহ জ্বালা যন্ত্রণা আমি সইতে না পেরে আমি নিজের জীবনকে বিসর্জন দিলাম। আমি সেদিন প্রতিজ্ঞা করেছিলাম পর জন্মে যদি জন্ম হয় আমি হব সর্ববিদ্বেষী। মনে পড়েছে চাঁদ, ওই সর্পেরই চড়রিয়া তোমার চম্পকের রাজপ্রাসাদে মহারানী সরেকা সুন্দরী আনন্দমনে তার পূজার্চনা করেছে। তবে দাও মা, তুমি আমায় অস্ত্র দাও, আমি তোমার দেওয়া ওই অস্ত্র নিয়ে আমি ছুটে যাবো আমার চম্পকে। সত্যই যদি ওই কাল ভুজঙ্গিনী, ওই কাল নাগিনী হয়, আমি চম্পক হতে বিতাড়িত করবো ওই পাতাল বাসিনী মনসা। বলেছিলাম আমি তোকে, কোনোদিনও তোকে মর্তরকে আমি বুঝতে হতে দেব না।
তুই আমার বাম পাক্কা কালি ভেঙেছিলি বলে আমি প্রতিজ্ঞায় কঠোরই করেছিলাম চিরেও তোকে নাগিনীর পরিচয় নিয়ে বেঁচে থাকতে হবে। তোর বাস কোনোদিনও হবে না স্বর্গলোকে, তোর বাস হবে সর্বদাই পাতালে পুরীতে। তাই তোর সাথে বিদ্বেষ করার জন্য তুলে দেবই আমার ভক্ত চন্দ্রধরকে মহাশক্তি অস্ত্র। বাবা এই নাও বৎস, এই অস্ত্র তুলে দিলাম আমি তোমার হস্তে। এই অস্ত্র নিয়ে সংগ্রাম করবে ওই কালীর সাথে। তোমার দেওয়াই হেতাল জ্যোষ্ঠীর আমি মান রাখবো, যেমন করে হোক ওই কাল নাগিনীকে বিতাড়িত করবো চম্পক হতে। কিন্তু মা, কি সামান্য রক্তে মাংস করা মানব আমি তোমার দেওয়াই হেতাল জ্যোষ্ঠী নিয়ে সমর প্রান্ত ওই পাতাল বাসিনী মনসার সঙ্গে রণ করবো আমি। সত্যই যদি কোনোদিন বিপদে আমি তোমায় আহ্বান করি, ভক্তের ডাকে প্রকট হবে তোমার। কথা দিলাম আমি চন্দ্রধর, শয়নে স্বপনে নিদ্রায় জাগরে নেই, যখনই তুমি মা বলি আমায় শরণাপন্ন হবে আমি তোমায় দর্শনই দেব। নয়তো বিশ্বাস অবিশ্বাসের পাহাড় ডিঙে তোমার পদপ্রান্তে রইল এই হতভাগ্য চাঁদের শত শত প্রণাম। কল্যাণ হোক তোমার। ওই হারবে কৌলুরবে উর্ধ হতে চাহে মরে পানে, সাক্ষী থাক 33 কোটি দেবতা, গন্ধর্ব কুলুচ্চারিত ত্যাগ মন্ত্র ধ্বনি। আজ হইতে করিন কঠোর প্রতিজ্ঞা, সূর্য যদি করে অগ্নিবৃষ্টি, চন্দ্র যদি হয় কক্ষযুক্ত, তথাপি অবিচল রবে এই মনসা বিদ্বেষী চাঁদ সৌতক। কি হলো? কি আমি স্বপ্ন দেখলাম? স্বপ্নের ঘরে তবে কি আমার আত্মা সত্যি জগতে জননী এসেছিল? কিন্তু কে, কোথায় কোথায় এই দণ্ড? তবে কি এটাই মা ভবানের দেওয়া হেতাল জ্যোষ্ঠী? আমি যাব, আমি চম্পকে ফিরে যাব। কোথায় কোথায় কান্ডারিগণ বাবু, সকলে ফিরে চলো ওই চম্পক নগর। তাই হলো বাবু, বেশ, চলো চল চলো। হ্যাঁ, আসেন বাবু, আসেন। আসে জয় শিব শম্ভু, ছয় শিব শম্ভু। আরে জয় মা ভবানীর জয়। গরে রে কেমনি পারে ধরি রে দিবানিসি কান্দি কেমন নদীর কুলে বইসা। আমি শুনতে পেলাম আমাদের রাজামশাই চম্পানি নগরে আসছে। কোথায় নারা, কোথায় সেনাপতি, কোথায় নগরী? তোমরা সবাই ঢাক বাদ্যি সহযোগে রথ সুসজ্জিত করো। সব কিছু নিয়ে আমরা যাব আমাদের চম্পকের চাঁদকে নিয়ে আসবো আমাদের চম্পানির রাজপ্রাসাদে। সবাই আয়োজন করো, চলো চলো সবাই চলেন। জয় শিব। টানাই ছিল পাহাড়ের নাহিয়া, টানাই গেল পাহিয়া রে মন, টানাই গেল বাইয়া।
মশাই অদূরে দেখা যাচ্ছে। এই তো আমাদের গঞ্জরিয়া ঘাট। কিন্তু এত লক্ষ লক্ষ সৈন্য সামন্ত রব গঞ্জরিয়ার তীরে অপেক্ষা করছে। নিশ্চয় বুঝি আমার কাকামণি বীর সেনাপতি সকলে এসেছে। আরে আরে ডাক্তার, এসে গেছে বাবু মশাই। আরে নগর করো, নগর করো। এসে গেছে বাবা চাঁদ। বাবু মশাই এসেছেন, এসেছেন তুই বাবু মশাই। তুই আমাকে দিতে এসেছিস? হ্যাঁ বাবু মশাই, আর আমার বয়স তোর হৃদয় বাজারে যে এত এত প্রেম এত ভালোবাসা আমার জানা ছিল না দাদা। বলুন তো বাবু মশাই, আপনার ছাড়া আমার কেউ আছে? কেউ নেই বাবু মশাই। আমি শুধু আপনার নামটা বক্ষে ধরেই রাখি। আমার বাবু মশাই আসবে, আমাকে খুব ভালোবাসে। কাকামণি, বাবা চাঁদ, বাবা চাঁদ, কি করছো বাবা চাঁদ? কাকামণি, বাবা চাঁদ, তোমার স্থানে আমার পথে চলে নয়, তোমার স্থান যে আমার ভক্ত বাজারে। কাকামণি, আমি যে তোমার সামান্য, আমি তোমার সামান্য বেতন ভক্ত করব। চুপ করুন কাকামণি, চুপ করুন। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ পিতরি প্রতিমা বন্যে প্রিয়ন্তে সর্বদেবতা। পিতা যে স্বর্গের চাইতেও আপু। পিতার অবর্তমানে কখনো কখনো তো আমাকে আমাকে অসম্মান করেননি কাকামণি। প্রত্যেকটা ক্ষণ প্রত্যেকটা মুহূর্ত সন্তানের স্নেহে বুকে আগলে রেখেছেন আপনি। ও ও ও কত বলতে নেই কাকামণি। এসো এসো বাবা চাঁদ, কিন্তু কাকামণি, বসো, বসো তুমি এই রথের উপরে বিরাজিত হও। বীর সেনাপতি, একদিন তোমার বীরত্বে মুগ্ধ হয়ে তোমার হাতে তুলে দিয়েছিলাম আমি শানিত কৃপান, কিন্তু আজ আমি সেই শানিত কৃপানের মান রেখেছি মহারাজ। সেনাপতি তাই তো আপনার চম্পানিতে সবাই সুরক্ষিত, সকল প্রজা সুরক্ষিত ও। মহারাজ। চম্পকের সবাই সুরক্ষিত বলে আজ তুমি আমায় নিতে লক্ষ লক্ষ সৈন্য সামন্ত নিয়ে গুঞ্জরিয়ার ঘাটে। চলুন কাকামণি, চলুন, চলো বীর সেনাপতি, আমরা চম্পকে ফিরে যাই। জয় চাঁদ সদাগরের জয়, চম্পক চূড়ামণি চাঁদ সদাগরের জয়, চম্পক চূড়ামণি চাঁদ সদাগরের জয়। জয় মা ভবানী, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মা ভবানী। জয় হরগৌরীর জয়। জয় শিব শম্ভু।